আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি মিরপুর একে পাখিহাটা। তো এটা হলো শাহিন বার্ড হাউস 2। আমরা প্রথম দোকানটি ভিডিও করছিলাম, আমরা এবার এসেছি দোকান 2। তো আমরা এখানে যাবতীয় পাখি দেখব, পাখির নাম, পাখির দাম সব কিছু আমরা দেখব। হ্যাঁ, তো আপনারা চাইলে এখানে অনলাইন থেকে আপনারা অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, আমরা এসেছিলাম আসলে আপনাদের পাখির নামটা দামটা জানতে, যেন যে কোনো জায়গা থেকে অনলাইনে আপনাদের তো অপশন আছে, যে কোনো জায়গা থেকে কিনতে পারবে। একে একে একটু পাখিটার নামটা একটু বললে ভালো হয়। তো আমরা নিচ থেকে শুরু করি। হ্যাঁ, এই পাখিটার নামটা কি ভাইয়া? এর নাম হচ্ছে ডায়মন্ডো। ডায়মন্ডো। জি ভাই। পেয়ার রানিং পেয়ার আপনার ডিম্বাচক গ্যারান্টি। এগুলো আপনি নিলে পেয়ার পড়বে যে 800 টাকা। তার উপরে আপনার আছে বাজরিগার। এটা কি আপনার এক পিস 800 টাকা? হ্যাঁ, পার পিস 400 টাকা। 400? হ্যাঁ, পার পিস 400, পেয়ার আপনার 800 টাকা। আচ্ছা। আর এই সাদা পাখিটার নাম? বা এটা বাজরিগা, বাজরিগা পাখি। এগুলো আপনার নিউ অ্যাডাল। এগুলো আপনার পেয়ার পড়বে যে 500 টাকা। 500 টাকা? এক পিস 500 টাকা? হ্যাঁ না, পেয়ার পেয়ার 500 টাকা। পেয়ার মানে জোড়া 500 টাকা। আচ্ছা আচ্ছা, পাখিটা অনেক দেখতে সুন্দর। তারপরে বাকি আছে 11 বাজরিগার। এইগুলো একটু বলেন যেগুলো আছে আরো। এই যে এই আপনার ওগুলো সব সেম সেম, মানে হ্যাঁ, শুধু same। কালার হ্যাঁ, কালার। কালার আপনি যে কোনো কালার নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে কোনো কালার নিতে পারবেন। ঠিক আছে। আর এরপরে এই পাখিটা? এগুলো আপনার বাজরিকা পাখি, এগুলো হচ্ছে রানিং পেয়ার। রানিং পেয়ার? হ্যাঁ, রানিং। এগুলো আপনার নিলে জোড়া পড়বে দিয়ে আপনার 700 টাকা। জোড়া 700 টাকা? জোড়া পড়বে 700 টাকা। টাকা যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, এমনকি দোকানে এসে দোকানে এসে নিতে পারবে। সব ঠিক আছে। এটা কি ভাইয়া ফিক্সড প্রাইস নাকি দামাদামি করে? 700 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে ভাইয়া যে পাখিটা আছে? এটা এই জায়গায় ভাই আপনি গ্রিন চেক কুকুর আছে, পাইনাপেল কুকুর আছে। আচ্ছা আচ্ছা। এগুলো আপনি পেয়ার পড়বে যে আপনি 10,000 টাকা। 10,000 টাকা? হ্যাঁ, আচ্ছা, মানে পাখির যত ডিমান্ড তত দাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা প্রথমটা দেখলাম, এবার দ্বিতীয় লেভেলে যাই। আচ্ছা আচ্ছা, তাহলে এটা দেখি। এই পাখিটার নাম ভাইয়া? এটাও আপনি বাজরিকা। এই জায়গায় আপনার হাইব্রিড পাখি আছে, আপনার জাপানিজ বাজরিকা আছে, টেস্টেড আছে, তারপর আপনার অ্যালবিনো আছে, রেডাই, তারপর লুটিনো আছে। এগুলো নিলে আপনার পেয়ার পড়বে যে 1,000 টাকা। 1,000 এগুলো টাকা? তো হাই নিউট্রিশনের পাখি। হাই হাই নিউট্রিশন। হাউ নিউট্রিশন? হ্যাঁ, সুন্দর। এরপরে ভাইয়া এই তারপরে পাখিটা? আছে আপনার ককাটেল, গ্রে ককাটেল আছে আপনার। পেয়ার পড়বে আপনার 6,500 টাকা। 6,500 টাকা? মানে পাখিগুলো অনেক সুন্দর, অনেক দাম। আর উপরে যেগুলো আছে ভাইয়া? এই জায়গায় আপনার লুটিনো ককাটেল আছে, পেয়ার করা, মাসের পেয়ার আপনার ডিম্বাচের গ্যারান্টি। আর 2 মাস যদি ডিম্বাচে না পারে আপনার পাখি চেঞ্জ হবে। মানে 2 মাসের মধ্যে এই পাখিটা যদি নেন, 2 মাসের মধ্যে ডিম দেবে, ডিম থেকে তো বাচ্চা হবে। আর যদি বাচ্চা যদি না ওঠে, তাহলে আপনি দেখা যাচ্ছে যে আবার পাখি চেঞ্জ করার অপশন আছে। আর তারপরে আপনার হোয়াইট পেস্ট ককাটেল আছে। আচ্ছা আচ্ছা, হোয়াইট পেস্ট না? হোয়াইট পেস্ট আপনার পেয়ার নিয়ে পড়বে যে আপনার 6,500 টাকা। এটা নিলে পড়বে 6,500 টাকা। এটা আপনার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। আপনার ঢাকা যে কোনো জায়গায় আপনি ডেলিভারি করা যাবে। ঢাকা বলেন যে কোনো জায়গায়। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় এটা ডেলিভারি করা যাবে। যে কোনো পাখি যদি নেন, যে কোনো জায়গা থেকে যদি সংগ্রহ করতে চান, সম্ভব। এরপরে ভাইয়া এই পাখিটা? এটাও আপনার ককাটেল। এখানে লুটিনো ককাটেল আছে, তারপরে যে ককাটেল আছে, হোয়াইট পেস্ট আছে। আচ্ছা আচ্ছা, মানে কয়েকটা ধরনের কালার আছে। হ্যাঁ, আচ্ছা, এই পাখিটা যদি নেই কত আসবে দাম? এটা আপনার প্রাইস পড়বে দিয়ে লুটিনো ককাটেল পড়বে যেগুলো আপনার গ্রে ককাটেল পড়বে আপনার 5,500 টাকা। সাড়ে 5,500। 5,500 টাকা জোড়া পড়বে এটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এরপরে এটা? আপনার লাভ বার্ডে কালার এসে দাম হয়, কালার প্রাইস ডিপেন্ড করে দাম হয়। আচ্ছা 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 টিশার্ট গুলো নিলে, সবুজ টিশার্ট গুলো নিলে পড়বে আপনার 4,500 টাকা পেয়ার টিশার্ট। আচ্ছা। তারপরে আপনার ব্লু টিশার্ট আছে, এগুলো আপনার গাছের দোকানে শুনলে টাকা দাম বলা হবে। আচ্ছা, মানে কালারের প্রতিও কিছু দাম কম বাড়া আছে আর কি। আর উপরে যে পাখিটা? লুটিনো ককাটেল, মাস্টার পেয়ার। এই পাখিটার নাম? লুটিনো ককাটেল। কোকাটেল? হ্যাঁ, লুটিনো ককাটেল। আচ্ছা, এটার দাম ভাইয়া? এর প্রাইস পড়বে আপনার 8,000 টাকা, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি 100%। এটার দাম আসবে হলো জোড়া 8,000 টাকা। এটা ডিম বাচ্চা গ্যারান্টি? আপনার বাচ্চা করে একবার। জি, এটা বাচ্চা করে একবার। আচ্ছা আচ্ছা, বাচ্চা করে একবার? আচ্ছা আচ্ছা। আর এই পাশে যেগুলো আছে ভাইয়া? আপনার সানফ্লাওয়ার আছে। এটা সানফ্লু না? হ্যাঁ, সানফ্লাওয়ার বলা হয় এটাকে। আর দাম?
এর প্রাইস পড়বে যে আপনার 50,000 টাকা। 50,000 টাকা জোড়া? আচ্ছা আচ্ছা। তারপর আপনার অ্যালবিনো রিংনেট আছে মাস্টার পেয়ার, এটার দাম? এর প্রাইস পড়বে আপনার 40,000 টাকা। 40,000 হ্যাঁ, টাকা। যদি নেওয়া হয় তাহলে আপনার একটু কম বেশি করা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই যে ভাইয়া ওই কানের যে দুইটা ওইটার নাম কি জানো ভাইয়া? উপরে এটা একটা ইয়েলো রিংনেট। ইয়েলো। হ্যাঁ, ইয়েলো রিংনেট। আচ্ছা আচ্ছা, এটার দাম আসবে কত? এর প্রাইস পড়বে যে আপনার 30,000 টাকা। 30,000 টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া। আর এই দুটো লাস্ট এগুলো সেম প্রাইস আপনার 8,000 টাকা। 8,000 টাকা। এগুলো আপনার 100% মাস্টার পেয়ার। মাস্টার মাস্টার পেয়ার। করে আবার এটাকে আপনার টেম্পার মকরের বাচ্চা আছে, মাঝখানে বাচ্চা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, বাচ্চার দাম কত আসবে? এগুলো আপনার পড়বে যে 3,000 টাকা। কত? ফুল টেম ওয়েস্ট ব্যাংক। কত দাম এটা? 3,000 টাকা। 3,000 টাকা পার পিস। তো যারা এই যদি এটাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই তো পাখি যারা নিতে আগ্রহী ফোনে আপনার ইউটিউবে থাম্বনেইলে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা এটা পারচেস করতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।